হ্যালো ফ্রেন্ডস, লিভ লাইফ উইথ লিশাস চ্যানেলে তোমাদের সবাইকে আমি ওয়েলকাম করছি। আজকে আমরা চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। হ্যাঁ, এটা হচ্ছে ঠিক আইএনএস কুরসুরা সাবমেরিন মিউজিয়াম, তার ঠিক অপোজিটে আরকে বিচ থেকে 2.5 কিলোমিটার গেলেই এটা পড়ে। এই যে দেখো, আমরা এবার টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার সামনে। এবার আমরা এন্ট্রি নিচ্ছি। আর এখানে টিকিটের প্রাইস হচ্ছে অ্যাডাল্ট 70 টাকা আর চিলড্রেন্স 40 টাকা। এই যে আমরা ভেতরে এন্ট্রি নিয়েছি। এই এয়ারক্রাফট মিউজিয়ামটা যেহেতু নেভির, সেজন্য এখানে সমস্ত নেভির এয়ারক্রাফটগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। আর বাইরে থেকে ভিউটা ঠিক এরকম লাগছিল। এরপর আমরা ভেতরে এন্ট্রি নিচ্ছি। এই যে দেখো, আমরা ভেতরে এন্ট্রি নিচ্ছি। আর ভেতরটা দেখতে ঠিক এরকম লাগছিল, খুব সুন্দর লাগছিল। আর ভাইজাগের যে সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো আছে আর সব এই একটা জায়গার মধ্যে দেখিয়ে রেখেছে। এই যে দেখে, এখানে আরাকু ভ্যালি, তারপরে হচ্ছে আরকে বিচ, দেন এই মিউজিয়ামগুলো, কৈলাসগিরি, সমস্ত কিছু একটা জায়গার মধ্যে এখানে দেখানো হয়েছে। আশা করি তোমাদের এটা ভালো লাগছে। এই যে দেখো, তোমাদের একটু রাউন্ড করে আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখো, এটা হচ্ছে একটা এয়ারক্রাফট, একটা মডেল, আমাদের একটা আইডিয়া দেওয়ার জন্য এখানে রেখেছে। এছাড়া এখানে আরও নানা ইনফরমেটিভ কথা এখানে লেখা আছে নেভির সম্বন্ধে। এটা একটা পাইলটের চেয়ার বলতে পারো, সিট। আর একটুখানি আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখো, এখানে সমস্ত নাভাল সেলার অফিসারদের সমস্ত কথা লেখা আছে, সমস্ত ইনফরমেটিভ লেখা আছে। এটা হলো একটা মডেল, এটা এসকেপ মডেল। মানে যখন কোনো ফ্লাইটে, যখন এয়ারক্রাফটের যখন কোনো ব্লাস্ট হয় বা কিছু হয়, তখন ওটা থেকে কীভাবে রেস্কিউ করেন সোলজাররা, কীভাবে বেরিয়ে নিজেদের রেস্কিউ করে, সেটা ওখানে দেওয়া আছে। আর এখানে দেখো, সমস্ত নাভাল অফিসারদের সমস্ত স্ট্যাচু দেওয়া আছে, তাদের ইউনিফর্মগুলো কেমন হয় সেটা যাতে আমরা একটু আইডিয়া করতে পারি, সেজন্য এখানে সমস্ত স্ট্যাচু বানিয়ে রাখা আছে। আর ভেতরে কালারটা খুব সুন্দর করেছিল, খুব ভালো লাগছিল। এরপর আমরা ইকুইপমেন্ট জোনে এন্ট্রি নিচ্ছি। দিস ইজ অল আর ইকুইপমেন্ট। দেখেই বুঝতে পারছো এগুলো সব হচ্ছে ইকুইপমেন্ট। মানে এগুলো সমস্ত কিছু ইউজ হয় যখন দরকার পড়ে। এগুলো সমস্ত হচ্ছে মিসাইল, মানে যখন এগুলো দরকার পড়ে যুদ্ধের সময়, তখন এগুলো ইউজ হয়। এটা টার্বো জেনারেটর, এটা হচ্ছে সোনোবয়। দিস ইজ অল আর মিসাইল। এখানে কাউন্ট করছিলাম আমি। এই যে দেখো, এগুলো সমস্ত কিছু হচ্ছে ইকুইপমেন্ট, সমস্ত হচ্ছে এগুলো মিসাইল। এটা রেড কালারের একটা মিসাইল। এবার একটুখানি আরও সামনের দিকে এসেছি, সব মিসাইল রাখা আছে। আর এই যে দেখো, এই যে একটি দেখতে পাচ্ছ, একটা সামনে হচ্ছে একটা বিশাল বড় একটা ইঞ্জিন রাখা আছে। এই যে দেখছো, এটা হচ্ছে ইঞ্জিন। আর এটা হচ্ছে লাইভ র্যাপ্ট, মানে যখন কোনো ফ্লাইটের মধ্যে যদি কোনো ব্লাস্ট হয় বা কিছু হয়, তখন এই লাইভ র্যাপ্টের মাধ্যমে দিয়ে তারা সারভাইভ করে। তো সেই জন্য এগুলো এখানে রাখা আছে, তারা বলতে সোলজাররা সারভাইভ করে। আর এই ল্যাব র্যাপ্টের মধ্যে এই যে দেখতে পাচ্ছ, এখানে সার্ভাইভাল কিট রাখা থাকে, যাতে তারা এইগুলো তখন ব্যবহার করতে পারে। দিস ইজ অল আর সার্ভাইভাল কিট। আর এখানে অটোমেটিক লেখাও আছে নামগুলো, যাতে আমাদের বুঝতে একটু সুবিধা হয়। আমি তোমাদের জন্য সেটা ক্যাপচারও করেছি। দিস ইজ অল আর সার্ভাইভাল কিট। এবার একটু আমরা এগিয়ে গেলাম, ভাবলাম তোমাদের সামনে একটু আসি, আশা করি তোমাদের ভালো লাগছে। আচ্ছা, এরপর যেটা দেখছো, এটাও লাইভ র্যাপ্ট বলে। এটাকেও লাইভ র্যাপ্ট বলে, কারণ এটার মধ্যেও যখন সোলজাররা রেস্কিউ নিতে সাহায্য করে, কারণ যখন কিছু দুর্ঘটনা ঘটে তখন তারা এর মধ্যে নিজেদের আস্তানা নিতে সাহায্য করে। এটা হচ্ছে মিসাইল APR 2। এরপর আমরা হলোগ্রাফি রুমে এন্ট্রি নিচ্ছি। দিস ইজ হলোগ্রাফি রুম। এই যে দেখতে পাচ্ছ, এখানে একটা ফ্লাইটের একটা ডায়াগ্রাম বানানো আছে, এটা হলোগ্রাফি রুম। এরপর আমরা এন্ট্রি নিচ্ছি আর একটা রুমে, খুব ছোটো ছোটো করে রুম বানিয়ে রাখা আছে। এখানে একটা অদ্ভুত সাউন্ড হচ্ছিল, ঠিক ফ্লাইট যখন খুব প্রচণ্ড জোরে যায়, ঠিক যেমন একটা সাউন্ড হয়, ঠিক তেমন। এই যে দেখতে পাচ্ছ, ব্লাস্ট হয়ে গেলে যেমন একটা হয়, তেমন টাইপের একটা সাউন্ড হচ্ছিল। আর বেশ খুব একটা ভালো ভাইবস আসছিল না। এরপর আমরা একটুখানি এগিয়ে গেলাম। এই যে দেখো, সমস্ত মেডেল রাখা আছে নাভাল সেলার অফিসারদের, সমস্ত মেডেল এখানে দেওয়া আছে। এছাড়া তাদের অনেক পিকচার এখানে লাগানো আছে নাভাল সেলার অফিসারদের, তাদের কৃতিত্বের কথা এখানে সমস্ত দেওয়া আছে। দেখুন, এখানে অ্যাওয়ার্ডসে যারা যারা পেয়েছেন তাদের ছবি লাগানো আছে। এটা হচ্ছে এভি রুম, যেখানে আমরা যাইনি, কারণ বন্ধ ছিল।
এবার আমরা এক্সিট করছি। এই যে দেখো এখানে সমস্ত যখন এটা ইনোগ্রেশন হয়েছিল এই মিউজিয়ামটা তখনকার চিফ মিনিস্টারের ছবি লাগানো আছে। এরপর আমরা বাইরে এক্সিট নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওয়ে টু এয়ারক্রাফট। এবার আমরা এয়ারক্রাফটের ভেতরে এন্ট্রি নেবো। বাইরে থেকে ঠিক এরম দেখতে লাগছিলো যখন আমরা ল্যাডারের ওপর দিয়ে উঠছিলাম। আর ল্যাডারের মধ্যে দিয়ে যাওয়ার রাস্তাটা অনেকটা সেম, মানে নর্মাল যে আমরা এয়ারপোর্টে যাই, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ডোমেস্টিক এয়ারপোর্টে যেমন হয় একদম সেম, কিন্তু বাইরে থেকে ভিউটা হচ্ছে এরকম দেখতে। আর এবার ভেতরটা যখন দেখবে তোমরা সত্যি অবাক হয়ে যাবে, কারণ ভেতরের ভিউটা সম্পূর্ণই ডিফারেন্ট। নর্মাল হেলিকপ্টার বা নর্মাল এয়ারপ্লেনের মতো নয়, পুরোটাই আলাদা এয়ারক্রাফট। দেখতে পাচ্ছ ভেতরে অল আর ইকুইপমেন্টসে ভর্তি। নর্মাল এরোপ্লেনে কি হয়ে থাকে, যখন সিট, বসার সিট থাকে, খাওয়ার জায়গা থাকে, সমস্ত কিছু থাকে, এখানে বসার জায়গা তো নেই। দিস ইজ অল ইকুইপমেন্ট। যখন এগুলো দরকার পড়ে তখন সমস্ত কিছু এগুলো ইউজ হয়। এই যে দিস ইজ অল ইকুইপমেন্ট। এখানে এসি লাগানো আছে, এসির হাওয়া ট্যুরিস্টদের জন্য লাগিয়ে রেখেছে যাতে ট্যুরিস্টদের কোনো অসুবিধা না হয়। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সবই হচ্ছে ইকুইপমেন্ট, এগুলো যুদ্ধের সময় ইউজ হয়ে থাকে। এরপর আমরা একটুখানি এগিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ পুরোটাই হচ্ছে ইকুইপমেন্টে ভর্তি। এই যে দেখছো একটা মেল একটা পাইলট আর একটা লেডি পাইলটের এখানে স্ট্যাচু বানিয়ে রাখা আছে। সামনে থেকে দাঁড়ান তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো একদিকে লেডি পাইলট একদিকে মেল পাইলট। এরপর আমরা এক্সিট নিচ্ছি। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। এখানেও একটা ল্যাডার বানিয়ে রাখা আছে, এখান দিয়ে আমরা এক্সিট নিচ্ছি। আর এই ভিউটা এরকম লাগছে দেখতে এখান থেকে। আশা করি তোমাদের ভালো লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করতে কিন্তু ভুলো না। এই যে দেখো তখন সন্ধে হয়ে গেছিলো, তার ফলে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আর চারদিকে গাছ লাগানো আছে তো, তার ফলে লাইটগুলো জ্বালানোর ফলে আরও সুন্দর দেখতে লাগছিল। এই যে দেখো খুব ভালো লাগছিল দেখতে। এরপর আমরা আরেকটুখানি এগিয়ে গেলাম এই দিকে, আর সামনে থেকে এরম দেখতে লাগছে ফ্লাইটটা। এটা হচ্ছে রিফট কোস্টার, মানে হচ্ছে এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। মানে এখানে 9D শো দেখতে পাবে তোমরা। তোমাদের সাথে যদি কোনো বাচ্চা আসে তাহলে তাদের তো খুবই ভালো লাগবে, কারণ এখানে সমস্ত 9D শোগুলো তোমরা অ্যাভেল করতে পারবে, চোখের মধ্যে লাগিয়ে দিয়ে সমস্ত কিছু তোমরা অ্যাভেল করতে পারবে, তোমাদের ভালো লাগবে প্রচুর। এখানে সমস্ত ভার্চুয়ালি তোমরা দেখতে পাবে, খুব মজা পাবে, তোমরাও পাবে, তোমাদের সাথে কোনো বাচ্চা আসলে তারা তো অবশ্যই পাবে। এরপর আমরা বাইরে এক্সিট নিয়ে নিয়েছি। এই যে দেখো আই লাভ ভাইজাগ, এখানে সমস্ত পিকচার টিকচার ক্লিক করছে সবাই। এরপর ভাবলাম যে কিছু খাওয়া যাক, আর যেহেতু আমি ফুড ব্লগিং করছি তাই ভাবলাম খাবার দেখাবো না সেটা কি করে হয়, সেই জন্য আমরা একটা রেস্টুরেন্টে গেলাম স্ন্যাক্স খেতে। এটা হচ্ছে ফুড ওয়ার্ল্ড, এটা RK বিচের ঠিক অপোজিটে, একদমই অপোজিটে এটা। তোমরা আসলে এখানে ভিজিট করতে পারো। এখানে স্ন্যাক্স খুব ভালোই পাওয়া যায়, সবই পাওয়া যায় বাট স্ন্যাক্স ভালো পাওয়া যায়। আমরা নুডলস অর্ডার করেছিলাম, একটা ভেজ মাঞ্চুরিয়ান নুডলস আর একটা হচ্ছে চিকেন নুডলস। আর যে দেখো আমার ছোট্ট সোনা কী করছে দেখতে পাচ্ছ। এবার দেখো আমাদের চলে এসেছে ভেজ মাঞ্চুরিয়ান নুডলস আর চিকেন নুডলস। আমার সোনা ভেজ মাঞ্চুরিয়ান নুডলস খেতে খুব ভালোবাসে, সেই জন্যই ভেজ মাঞ্চুরিয়ান নুডলস অর্ডার করেছিলাম। এবার আমরা খেয়ে তোমাদের বলবো যে কেমন ছিল নুডলসটা। তারপর খেয়ে ভাবলাম বলি যে নুডলসটা মোটামুটি ছিল, খুব ভালো ছিল বলবো না, আমাদের ভালোই লেগেছিলো। এরপর আমি সোনাকে সার্ভ করলাম ভেজ মাঞ্চুরিয়ান নুডলসটা। এবার ওকে ফ্রেন্ডস, আজকে ব্লগটাকে আমি এতটুকুই রাখছি। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে, আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ ফ্রেন্ডস, লাভ ইউ অল।